হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের ভিডিওটি হচ্ছে অ্যাবাউট অ্যান আনবক্সিং ভিডিও অ্যান্ড যেরকম কি আপনারা দেখতে পাচ্ছেন ইটস টি বক্স অথেন্টিক ইন্ডিয়ান চায় ট্রায়াল প্যাক। আর এটা ইনস্টাগ্রামে অনেক দিন ধরেই ভাইরাল চলছিল অ্যান্ড এটা আমার উইশ লিস্টে অনেক দিন ধরে ছিল বিকজ আই থট কি এটা খুব ভালো একটা গিফটিং অপশন হবে ফর এনিবাডি। অ্যান্ড গতকাল আমার মার জন্মদিন ছিল, তো ওইটার জন্যই এটা আমি অনেক আগে থেকেই অর্ডার প্লেস করেছিলাম, কিন্তু এটা খুব লেটে ডেলিভারি হলো। বাট ইয়েস, অলস ওয়েল দ্যাট এন্ডস ওয়েল, ইট রিচড টুডে। আর বক্সটা খুলতেই একটা কাচের খুব সুন্দর একটা গ্লাস আছে, যেটা চা খাওয়ার জন্য আমরা ইউজ করতে পারি, আর খুব ভালো কোয়ালিটিরই। আর এর সাথে একটা স্পুনও দেওয়া আছে, যেটা চাটা মানে নেওয়ার জন্যে আমরা ইউজ করতে পারি, উইচ ইজ আ গুড থিং। কি হ্যাঁ, হাইজিন মেনটেন করার জন্যে একটা ভালো জিনিস, দুটোই ভালো জিনিস দিয়েছে এনারা এক্সট্রা। অ্যান্ড এর সাথে 10টা আলাদা ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি আছে, মানে আলাদা আলাদা জায়গার স্পেশালিটি অ্যাকর্ডিং। বাট আই ওয়াজ এক্সপেক্টিং কি এর সাথে দার্জিলিং টিও থাকতো, বাট দার্জিলিং টি নেই এতে। দার্জিলিং টি এর জন্য আলাদা একটা বক্স আছে, যেটা ব্র্যান্ড আমাকে ডিএমে এক্সপ্লেন করলো। দে আর কাইন্ড এনাফ কি ওরা খুব ভালো মানে করে ওরা রিপ্লাইও করে। আমার যে ডেলিভারিটাও যে লেট হচ্ছিল, ওটা মানে টাইমে ডেলিভারি করার জন্য দে ওয়ার টেকিং এফোর্টস অ্যাজ ওয়েল। সো এটা খুব আলাদা রকমের আছে, সো আমরা ট্রাই করব। আর ভেরি সুন আই উইল গিভ আ ফুল feedback as well. So this was all about this unboxing video, so please follow for more. Bye.